আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইকরা আপু আজকে দ্বিতীয় অর্ডার। গত পরশুদিন একটা অর্ডার নিয়েছেন, আজকে আরেকটা অর্ডার নিচ্ছেন আপু। আমরা 1.5 কেজির কাছাকাছি 2 পিস মাছ দিচ্ছি। 2 কেজি 800 গ্রাম, মানে 1400 গ্রাম করে ওজন। এই 2 পিস মাছ আমরা দিচ্ছি আপুকে। মোটামুটি ডিম হবে মাছগুলোতে, ডিম হবে। জি হ্যাঁ, আপু ডিম ওলাই চেয়েছেন মূলত। আমরা 2 পিস মাছ দিয়ে দিচ্ছি এবং আছে 500 গ্রাম ডিম, ছোট মিডিয়াম সাইজের 500 গ্রাম ডিম আছে এখানে। ভাই ডিম আছে 500 গ্রাম, ডিম 500 গ্রাম। জি, আপু আজকে দ্বিতীয়বারের মতো অর্ডার নিচ্ছেন, আপুকে ধন্যবাদ আজকের এই অর্ডারটি করার জন্য। চলে যাবে কক্সবাজার। ইকরা আপু রিপিট অর্ডার, চলে যাবে কক্সবাজারে ইনশাআল্লাহ। আপুকে ধন্যবাদ আজকের মতো দ্বিতীয়বারের মতো অর্ডার করার জন্য। আপনারা যদি আজকে বাজার পরিস্থিতি দেখেন, প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। মানুষের ভিড়, মাছ সব কিছু অস্বাভাবিক। যেহেতু সিজনের শেষ মুহূর্তে এখন সবাই কিন্তু বাজারে চলে আসতেছে কম দামে ইলিশ পাবে এই আশায়, কিন্তু ইলিশের দাম তো কম না, অনেক দাম ইলিশের। মানুষ হতাশ, পর্যাপ্ত ইলিশ কিনতে পারতেছে না মানুষ তাদের চাহিদা অনুযায়ী। র্যাপিং চলছে আমাদের প্যাকেজিংয়ের। মোবাইল চার্জ দিয়ে ধুয়ে গেছে। শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।